আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো, অনেকেই পারেন না আর অনেকেই পারেন। যারা পারেন সো ভালো, আর বিশেষ করে যারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে স্ক্রিন রেকর্ড করতে পারেন কিন্তু ভয়েস রেকর্ড হয় না, তাদের জন্য এই ভিডিওটা। বিশেষ করে অনেক ফোনই আছে যে রেকর্ড হয় কিন্তু ভয়েস রেকর্ডটা সেটিং করা থাকে না, তার জন্য ভয়েসটা রেকর্ড হয় না। আর বিশেষ করে আপনারা প্রথমে ফার্স্ট টাইম আইসা পড়বেন, এই যে স্ক্রিন রেকর্ডের ভিতরে আইসা পড়বেন। আইসা এই যে অডিও সাউন্ড, এই জায়গায় ক্লিক করবেন। দেখবেন এখানে তিনটা অপশন আছে, মিউট, মাইক, তারপর হলো সিস্টেম সাউন্ড। আপনারা যদি মিউটে দেন সাউন্ড হবে না, সিস্টেমে দিলেও হবে না। আর হলো এই মাইক, মাইকে ক্লিক করলে আপনার এই জায়গায় আসবে। তাহলে আপনারা সবসময় ভিডিও করার ক্ষেত্রে মাইকে ক্লিক করে রাখবেন। মাইকে ক্লিক করে আপনারা বের হয়ে যাবেন, তারপর আপনারা এই যে স্ক্রিন রেকর্ড করবেন। নারা কাটতে বুঝছেন, তাই নারা কাটার দিলে আমাকে ভিডিও বানাইতে আছে। এই ভিডিও কোনো কামে লাগবে, নিরিবিলি বানাইতে হবে ঠান্ডা অবশ্যই লাগবে।